পাখির রূপে মুগ্ধ হয় না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। পৃথিবীতে এখন পর্যন্ত 10,000-এর বেশি প্রজাতির পাখির খোঁজ মিলেছে। প্রতিটি পাখি তার নিজস্ব কিছু বৈশিষ্ট্যের জন্য সুন্দর হিসেবে বিবেচিত, কিন্তু এর মাঝেও এমন কিছু পাখি রয়েছে যাদের দৈহিক গঠন, জমকালো রং এবং অসাধারণ কিছু গুণের জন্য তারা পৃথিবীর সবচেয়ে সুন্দরতম পাখি হিসেবে স্বীকৃত। এমনই কিছু পাখি নিয়ে আমাদের এই ভিডিও। হায়াসিন্থ ম্যাকাও। হায়াসিন্থ ম্যাকাও উড়তে পারে এমন টিয়া পাখিদের মধ্যে আকারে সবচেয়ে বড়। চিত্তাকর্ষক এই টিয়া পাখি আকারে 1 মিটার পর্যন্ত হয়। হায়াসিন্থ ম্যাকাও উত্তর ব্রাজিলের সাভানা তৃণভূমিতে বাস করে। গত কয়েক বছরে তাদের সংখ্যা আশঙ্কাজনক হারে হ্রাস পেয়েছে। বনাঞ্চল উজাড় ও শিকার হায়াসিন্থ ম্যাকাওয়ের জন্যে প্রধান হুমকি। বৃহৎ আকারের পাশাপাশি হায়াসিন্থ ম্যাকাও তাদের আকর্ষণীয় কোবাল্ট নীল পালকের জন্যে বিখ্যাত। এছাড়াও এদের চোখের চারপাশে উজ্জ্বল হলুদ রঙের রিং আছে, যা দেখতে দারুণ। গায়ের রং নীল হওয়ায় হায়াসিন্থ ম্যাকাও নীল ম্যাকাও নামেও পরিচিত। এদের একটি সুন্দর লম্বা লেজ এবং শক্তিশালী ও বাঁকা কালো রঙের ঠোঁট আছে। উড ডাক বা কেটু হাঁস। উড ডাক বা ক্যারোলিনা ডাক সম্ভবত পৃথিবীর সবচেয়ে চিত্তাকর্ষক রঙিন হাঁস। পুরুষ পাখির একটি দাতব বেগুনি সবুজ মাথা ও জুটি রয়েছে। উড ডাকের পেট সাদা এবং বুক গাঢ় লাল রঙের হয়। গাড় বরাবর আকর্ষণীয় সাদা রঙের সরু ডোরা দেখা যায়। উড ডাকের ডানাগুলো নীল ও কালো রঙের হয়। মেয়ে উড ডাক ছেলে উড ডাকের মতো রঙিন নয়। মেয়ে হাঁসের ধূসর বাদামি মাথা, সাদা পেট এবং সাদা দাগযুক্ত বুক রয়েছে। প্রজনন ঋতুতে মেয়ে পাখিকে আকৃষ্ট করার জন্য ছেলে পাখি তাদের রঙিন পালক ব্যবহার করে। বোহেমীয় ওয়াক্সউইং বা ববগুড়ে মোম পাখালি। বোহেমীয় ওয়াক্সউইং পেসারিন জাতের পাখি, যারা ইউরেশিয়ার উত্তরাঞ্চলের বনে এবং উত্তর আমেরিকায় বাস করে। এদের পালকে লাল মোমের মতো আভা থাকায় এদের ইংরেজি নাম এরকম। আকার এবং ডানার পার্থক্যের কারণে এরা সিডার ওয়াক্সউইং এবং জাপানি ওয়াক্সউইং থেকে আলাদা পাখি। বোহেমীয় ওয়াক্সউইং দৈর্ঘ্যে 19 থেকে 23 সেন্টিমিটার এবং ওজনে গড়ে 55 গ্রাম হয়। এদের লেজ খাটো। এরা পরিচর্যার মাধ্যমে এদের নরম ঘন পালককে সবসময় ভালো অবস্থায় রাখে। এরা অভিবাসী ধরনের পাখি। খাবার থাকলে এরা থাকে, খাবার ফুরিয়ে গেলে এরা এলাকা ছেড়ে চলে যায়। এরা জুন থেকে জুলাইয়ের মধ্যে বাসা বাঁধে। ভালো বাসা বাঁধার জায়গা পেলে কয়েক জোড়া পাখি পাশাপাশি বাসা বাঁধে। এরা 3 থেকে 7টি ডিম পাড়ে। স্ত্রী পাখি 13 থেকে 14 দিন একাই ডিমে তা দেয়। পুরুষ পাখিটি এ সময় স্ত্রী পাখিটির জন্য খাবার সরবরাহ করে। ব্লু জে পাখি। ব্লু জে বিশ্বের অন্যতম বুদ্ধিমান ও সুন্দর পাখি। পূর্ব এবং মধ্য উত্তর আমেরিকার বন এদের আবাসস্থল। ব্লু জে পাখি নীল, সাদা ও কালো রঙের সমাহারে সাজানো হয়, যা এদের সৌন্দর্যের মাত্রা বহুগুণে বাড়িয়ে দেয়। শরীরে নীল রঙের প্রভাব বেশি থাকায় এদের নামকরণ হয়েছে ব্লু জে হিসেবে। এমনকি ডাকের সময়ও এরা যে যে শব্দ করে ডাকাডাকি করে। মোহনীয় চেহারা ছাড়াও এই পাখিটির নিজের বুদ্ধিমত্তার জন্যেও বিশেষ সুনাম রয়েছে। অন্য পাখিদের ডাক অনুকরণের এক অনন্য ক্ষমতা এদের রয়েছে, যা অন্য পাখিদের বিব্রত করে দেয় মাঝে মধ্যে। এদের অন্য পাখির ডিম ও বাসার জিনিস চুরি করতে দেখা যায়। অন্য পাখিদের ভয় দেখাতে ঈগলের ডাক হুবহু নকল করাতেও এদের বিশেষ দক্ষতা রয়েছে। এছাড়া ব্লু জে পাখি সম্পর্কে বলা হয় যে এরা বন্দি অবস্থায় মানুষ ও অন্যান্য পোষা প্রাণীর কণ্ঠস্বর অনুকরণ করতে পারে। আটলান্টিক পাফিন। আটলান্টিক পাফিন একটি ভালো অভিযোজিত সামুদ্রিক পাখি, যা উত্তর আমেরিকার উপকূল ও পূর্ব কানাডা জুড়ে পাওয়া যায়। আটলান্টিক পাফিনগুলি তাদের বিশাল বহুরঙা ঠোঁট এবং
পেঙ্গুইনের মতো রঙের কারণে সমুদ্র টিয়া নামেও পরিচিত। আটলান্টিক পাফিন তাদের জীবনের বেশিরভাগ সময় সমুদ্রে কাটায়। তাদের পানি প্রতিরোধী পালক সাঁতার কাটার সময় তাদের শরীরকে উষ্ণ রাখে। আটলান্টিক পাফিনের চমৎকার ডাইভিং বা ডুব দেওয়ার ক্ষমতা রয়েছে। তারা ডাইভিং বা ডুব দিয়ে 60 মিটার পর্যন্ত পৌঁছাতে পারে। আটলান্টিক পাফিনগুলি দারুণ উঠতে পারে। তারা প্রতি মিনিটে 400 বার ডানা ঝাপটানোর মাধ্যমে ঘন্টায় 55 মাইল গতিতে উঠতে পারে। কিলবিল্ট টাউকান বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক ঠোঁটের পাখি হচ্ছে কিলবিল্ট টাউকান। তাদের বিশাল বহুরঙা ঠোঁট রয়েছে যা দৈর্ঘ্যে 20 সেন্টিমিটার পর্যন্ত হয়। তাদের রঙিন ঠোঁটের কারণে কিলবিল্ট টাউকান রেইনবো বা রংধনু বিল্ট টাউকান নামেও পরিচিত। তাদের ঠোঁটে সবুজ, লাল ও হলুদ রঙের মিশ্রণ দেখা যায়। আকারে বিশাল হলেও এদের ঠোঁট ফাঁপা এবং হালকা। এটি ক্যারোটিন নামক এক ধরনের প্রোটিন দ্বারা গঠিত। কিলবিল্ট টাউকান এই বড় রঙিন ঠোঁট ব্যবহার করে প্রজনন ঋতুতে মেয়ে পাখিদের আকৃষ্ট করতে এবং একটি প্রতিরক্ষামূলক অস্ত্র হিসেবে। ময়ূর ময়ূরকে বলা হয় বর্ষার রানী। এই সময় মেয়ে ময়ূরের দৃষ্টি আকর্ষণের জন্য নয়নাভিরাম পেখম মেলে ধরে ছেলে ময়ূর। এতে বিশেষ দুর্বলতা তৈরি হয় এবং তখনই আকর্ষণীয় নাচ যে পুরুষ ময়ূর দেখাতে পারে তাকেই সঙ্গী হিসেবে বেছে নেয় স্ত্রী ময়ূর। ময়ূর আসলে ময়ূর পরিবারের পুরুষ পাখির নাম। বিশ্বে 3 জাতের ময়ূর রয়েছে: ভারতীয় ময়ূর, কঙ্গো ময়ূর এবং সবুজ ময়ূর। ভারতীয় ময়ূর হল বিশ্বে সর্বত্র পাওয়া সাধারণ ময়ূর। পূর্বে বাংলাদেশে ময়ূর পাওয়া গেলেও এখন বিলুপ্ত। পুরুষ ময়ূর তাদের বর্ণময় লেজের পালকের জন্য বিখ্যাত। ময়ূর 5 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, যা এটিকে বিশ্বের বৃহত্তম উড়ন্ত পাখিদের মধ্যে একটি করে তোলে। প্রকৃতপক্ষে একটি ময়ূরের লম্বা লেজ তার মোট দৈর্ঘ্যের শতকরা 60 ভাগ। ময়ূরের লেজের রঙিন পালকের প্রদর্শন সম্ভবত পাখি পরিবারের মধ্যে সবচেয়ে সুন্দর অঙ্গ প্রদর্শন। ফ্ল্যামিঙ্গো পাখি ফ্ল্যামিঙ্গো পাখি অ্যান্টার্কটিকা ছাড়া প্রতিটি মহাদেশেই পাওয়া যায়। ফ্ল্যামিঙ্গো পাখির পালক লালচে বেগুনি রঙের হয়। পৃথিবীতে 6টি ভিন্ন প্রজাতির ফ্ল্যামিঙ্গো পাখি রয়েছে। একটি প্রাপ্তবয়স্ক ফ্ল্যামিঙ্গো পাখি দৈর্ঘ্যে 4 থেকে 5 ফুট এবং ওজনে 3 কেজি 600 গ্রাম পর্যন্ত হয়। এদের গাড় লম্বা এবং ক্ষীণ। প্রান্তভাগ নিচ দিকে বাঁকানো একটি ঠোঁট রয়েছে। ফ্ল্যামিঙ্গো পাখির পা অনেক লম্বা হয়, যা 30 থেকে 50 ইঞ্চি পর্যন্ত হতে পারে। লম্বা পা এবং বিশেষভাবে অভিযোজিত গলা তাদের কাদা থেকে ছোট মাছ, লার্ভা এবং প্লাঙ্কটন খেতে সাহায্য করে থাকে। ফ্ল্যামিঙ্গো পাখিকে ওয়েটিং বার্ডও বলা হয়ে থাকে। স্কারলেট ম্যাকাও স্কারলেট ম্যাকাও ম্যাকাও পরিবারের অন্যতম সুন্দর এবং বৃহত্তম সদস্য। তারা মধ্য এবং দক্ষিণ আমেরিকার আর্দ্র চিরহরিৎ বনে বাস করে। উজ্জ্বল লাল, নীল ও হলুদ রঙের সমাহারে স্কারলেট ম্যাকাওয়ের মোহনীয় রূপ সকলকেই মুগ্ধ করে। সেই সঙ্গে এর উপরের দিকের হলুদ ডানার শেষাংশে সবুজ রঙেরও বেশ সুন্দর একটা প্রলেপ রয়েছে। শক্তিশালী বাঁকা ঠোঁট এবং দীর্ঘ সময় উঠতে পারার ক্ষমতাও এদের আলাদা করে চিনিয়ে দেয়। স্কারলেট ম্যাকাও 56 কিলোমিটার গতিতে উঠতে পারে। দক্ষিণ পূর্ব মেক্সিকো থেকে আমাজনীয় পেরু ও বলিভিয়ায় এই পাখি বেশি দেখা যায়। কুইয়া দ্বীপেও রয়েছে বহু স্কারলেট ম্যাকাও। হন্ডুরাস এই পাখিটিকে জাতীয় পাখি ঘোষণা করেছে। স্কারলেট ম্যাকাও বাঁচে প্রায় 40 থেকে 45 বছরের মতো। স্বাভাবিক কারণেই এরা দীর্ঘায়ুর পাখি হিসেবেও বিবেচিত হয়। স্কারলেট ম্যাকাওকে বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান পাখি বলা হয়। এরা মানুষের কণ্ঠস্বর হুবহু নকল করতে পারে। গোল্ডেন ফিজেন্ট গোল্ডেন ফিজেন্টের মাথায়
মুকুটের মতো দুর্দান্ত গোল্ডেন ফার্ন সহ একটি প্রাণবন্ত লালচে কমলা গার রয়েছে। প্রধানত পশ্চিম চীনের ঘন বনাঞ্চলে দেখা যায় এদের। গোল্ডেন ফিজেন্ট পাখিটি প্রায় 90 থেকে 105 সেন্টিমিটার পর্যন্ত বড় হয় এবং লেজের দৈর্ঘ্য পাখির আকারের 2/3। গোল্ডেন ফিজেন্ট নামটি প্রাচীন গ্রিক শব্দ খরাসোলোফোস থেকে এসেছে, যার অর্থ আকা। পুরুষ পাখির ওজন 1.4 কেজি এবং স্ত্রী পাখিদের ওজন 1.2 কেজি পর্যন্ত হয়ে থাকে। প্রজনন ঋতুতে একটি স্ত্রী গোল্ডেন ফিজেন্ট 40টি পর্যন্ত ডিম দিয়ে থাকে।